গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো বুধবার আর এখন বাজে 8টা। তখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখো সকাল সকাল এখানে আগুন জ্বালিয়েছে, তাই আজকে জানলা খুলিনি, জানলা বন্ধ। আর চা বানালাম দেখলেই। আর এটা হলদি ইমিউনিটি বুস্টার, ওই অভিশ্রুতির দুধের সাথে মিশিয়ে ওকে খাওয়াবো। তো কমপ্লেন শেষ হয়ে গেছে, অভিষেক বলল এটা দিয়ে খাওয়াও। তো এটাই 5-6 ফোঁটা দেবো দুধে মিশিয়ে, তারপর খাইয়ে দেবো, ওই হলুদের আর কি। তো যাই হোক, আর আমরা বিস্কিট দিয়ে চা খাবো। ঘুম থেকে উঠে মাত্র বাসি ঘর ঝাড় দিয়ে চা করলাম, ব্রাশ ট্রাশ করে আমরাও খাবো, ওকেও খাওয়াবো। আর আজকে আমার অনেক কাজ আছে, বলতে আজকে কালকে বৃহস্পতিবার, কালকে অভিশ্রুতির দাদু ঠাম্মা আসবে ত্রিপুরা থেকে। তো সেই জন্য আমাকে সব রান্নাঘরটোর পরিষ্কার করতে হবে। আর ফ্রিজটাও অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না। সেই অভিশ্রুতি না, ওই ত্রিপুরা থেকে এসে করেছিলাম। তারপর তো মেয়ের পরীক্ষা শুরু হলো, তারপর থেকে আর কিছু করাই হয়নি, পরিষ্কার কিছু কাজেই করা হয়নি সেরমভাবে। তো আজকে করব। তো দেখো চাটা খেয়ে এখন এসছি ফ্রিজটা পরিষ্কার করতে। তো ফ্রিজে যা ছিল সব বের করে নেব, বেশি কিছু নেই, সবজি টবজি আর এই তো ফ্রিজের মধ্যে থাকে সস মস সব। তো সেগুলো বের করে নিচ্ছি। আর দেখো ললিপপ একটা কবে জানি রেখেছিল, ভুলেই গেছি। তো সব বের করে নিলাম। এবার এই যে এগুলো র্যাকগুলো বের করে এগুলো আগে ধুয়ে নেব, তারপর ফ্রিজটাকে মুছবো। আর মেয়েকে টিভি ছেড়ে দিয়েছি, ও টিভি দেখছে। তো আজকে আমি তোমাদের দেখাবো ফ্রিজ কীভাবে পরিষ্কার করি সেটা। আর এই ফ্রিজটা আমাদের নতুন, বেশি দিন হয়নি, 1 বছরও হয়নি। যেদিন অভিশ্রুতির প্রথম স্কুল শুরু হয়েছিল সেদিন আমাদের ডেলিভারি দিয়েছিল ফ্রিজটা। তো এটা ডবল ডোরের ফ্রিজ। তো চলো সব দেখাই কিভাবে পরিষ্কার করি। এই যে ভিমবারের লিকুইড আছে না, সেটাই একটা কন্টেনারে জল নিয়েছি অল্প, তো এটা একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর ওই এই যে কাপড়ের কতগুলো ক্যারি ব্যাগ আছে না এখন, যেগুলো ইউজ হয়, তো সেটা নিয়েছি, নিয়ে সেটা দিয়ে আমি পরিষ্কার করব, মানে এগুলোকে ধুবো। আর এগুলোতে দেখো কি জানি শিরা পড়েছে মনে হয়। আর এই দেখো এভাবে গুলে নিয়েছি, ব্যাগটাকে দিয়ে এভাবে করে ভিজিয়ে নিয়েছি। এখন নিয়ে এটা দিয়ে ব্যাগটা দিয়ে এভাবে এটাকে মাজবো আর কি। তো আমি কি বলে এটাকে স্কচ ব্রাইট দিয়ে মাজি না, কেননা এগুলো তো মানে সুন্দর জিনিস তো, তাই নষ্ট হয়ে যাবে, একটা দাগ পড়ে যাবে, তাই। তো এইভাবে মেজে আমি এভাবে করে ধুয়ে নিচ্ছি জল দিয়েই, একদম হালকা হাতে। বেশি জোরে ঘষলে তো ওগুলো দাগ পড়ে যায়, তাই এভাবে হালকাভাবে যে ধুয়ে নিচ্ছি। তো দেখো আগে প্রথমে দুটো ধুলাম, ধুয়ে এখানে জানলার পাশে এখানে রোদ আছে, তো তাই বেশি রোদও দেবো না, একটু যাতে জলটা পড়ে যায়। আর আমার জায়গা ছোট দেখে একটু মানে একটা করেই মানে মেজে ধুয়ে তারপর রোদে দিচ্ছি। এবার দেখো কাচের র্যাকগুলো, এগুলো তো অনেক সাবধানে একটু আগে ভিজিয়ে রাখি। মেয়ে চকলেট খেয়ে রেখে দেয় ফ্রিজে, তাই একটু দাগ পড়ে যায়। তো দেখো একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর এইভাবে এই ব্যাগটা দিয়েই এভাবে মানে মেজে নিচ্ছি আর কি। তো এভাবে মেজে হালকা হাতে ইয়ে করে জল দিয়েই ধুয়ে নিচ্ছি, আর কিছু দিইনি। লেবু টেবু অনেকে লেবু দেয়, কিন্তু যেহেতু লিকুইড ভাত তো এখানে লেবু তো আছে অলরেডি, তাই আমি লেবু দিইনি। তো যাই হোক, এভাবে করে সবগুলো মেজে নিচ্ছি। আর এটা হলো একটা ট্রে, যেমন আইস ট্রে বলছি, এমনিতে একটা ট্রে থাকে না, সেইটাই। তো যাই হোক, সবগুলো দেখো এগুলো আমি ধুয়ে এখানে রেখে দিচ্ছি, জানলার এখানে শুকিয়ে যাবে। আর দেখবে জলেরও একটা দাগ আছে, সেটা পড়ে থাকে, সেই জন্য এভাবে দিয়ে এবার দেখো ফ্রিজটা আমি এই ব্যাগটা দিয়েই পরিষ্কার করে নেব। আর সাদা জিনিস তো একটু দাগ পড়লে অনেক বাজে লাগে দেখতে। আর ফ্রিজ দেখবে প্রত্যেক দিন তো আর পরিষ্কার করা যায় না, ওই 15 দিন মাসে একবারই পরিষ্কার করা হয়। তো সেই জন্য একটু ভালো করেই পরিষ্কার করতে হয়। তো ভেতরটাতে আমি এইভাবে সাবান লাগিয়ে রেখে এবার
ডোরটা মানে দরজাটা পরিষ্কার, দরজাটার মধ্যেও লাগিয়ে নিলাম। এবার একটা কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই দেখো, ফ্রিজটা বন্ধ করে নিয়েছিলাম, তুলতে ভুলে গেছি। তো এবার দেখো উপরেরটা খুললাম, উপরেরটা তো একটু কী ছিল এগুলোও বের করে নিলাম, নিয়ে এবার ব্যাগটা দিয়ে আগে ভালো মতো সাবানটা লাগিয়ে তারপর আবার কাপড় দিয়ে মুছে নেব। এই দেখো, তো উপরের র্যাকের মানে উপরের দিকের সবগুলো বের করে র্যাকট্যাক এগুলোও মেজে নিচ্ছি, মেজে নিয়ে ওইখানে জানলার এখানে দিয়ে দেব, শুকিয়ে গেলে তারপর আবার লাগিয়ে নেব। আর আমাদের আইস ট্রেটা এই যে এমন টাইপের, দেখো একটা কাভার আছে, উপর দিয়ে জল দিয়ে দিতে হয়, ওর ভিতরেই আইস ট্রে আছে। তো এটা এইভাবে ঘোরালেই বরফগুলো নিচে পড়ে যায়। তারপর ওই একটা বক্সের মতো আছে, এই যে ট্রের মতো, এটা বের করতে হয়। তো খুব সুন্দর এটা ডিজাইনটা। তো যাই হোক, এটাকে আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। আর এইগুলো জিনিস তো আমার মানে সত্যি কথা বলতে ওই এক মাসে 15 দিনে একবারেই আমি পরিষ্কার করি, সবসময় সময় হয় না। আগে করতাম, এখন স্কুলে দেওয়ার পর থেকে আর হয় না। এবার দেখো সবজির যে বাস্কেটটা থাকে, এটাও অনেক বড়, ডবল ডোরের ফ্রিজ তো তাই বড়। তো এটাকেও মেজে ধুয়ে রেখে দেবো, একটু জলটা ঝরে গেলে তারপর আমি ফ্রিজটা সেট করব আবার। তো আমার বাস্কেটটা দেখো ধোয়া হয়ে গেছে, আর সাবানও শেষ হয়ে গেছে, যতটা নিয়েছিলাম সেটাই হয়ে গেল। আর লিকুইডটা পুরো নিইনি, একটু নিয়েছিলাম, বাকিটা আছে। তো আর এটা দেখো, ফ্রিজ যখন কিনেছিলাম এটা দিয়েছিল, ফ্রিজ মানে উপরে মানে বাইরের দিকটা পরিষ্কার করার জন্য একটা ওই কলিন টাইপের, খুব ভালো, এটা দিয়ে অনেক কিছুই পরিষ্কার করা যায়, টিভি, মোবাইল, ল্যাপটপ সব কিছুই হয়। তো এটা দিয়েই আমি ফ্রিজটার বাইরেরটা মুছে পরিষ্কার করব। তো এটা অনেক ভালো, এটা দুটো দিয়েছিল ফ্রিজের সাথে স্যাম্পল। তো এটা এখনও চলছে, খুব ভালো, মানে বেশি মানে অনেক সময় দাগ পড়ে যায় দেখবে ফ্রিজের বাইরে, হাতের দাগ, আঙ্গুলের দাগ, বা দেখতে বাজে লাগে, কিন্তু এটা একটু দিয়ে মানে একটু হালকা হাতে ইয়ে করলেই, ঘষলেই উঠে যায়। তো একটা কাপড়ও দিয়েছিল সঙ্গে, কাপড়টাও খুব ভালো, ওই প্যাকেটের ভিতরেই থাকে। তো একদম রুমালের মতো ছোট, কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়, দেখো একদম চকচক করছে, মনে হয় আজকে ফ্রিজ কিনে এনেছি, বলো খুব সুন্দর না? তো এখন দেখো, আমি বললাম আজকে কাজ আছে, কালকে তো যাওয়া হয়নি যে ভোটের এইখানে। তো আজকে যাচ্ছি আমি, মেয়ে আর অভিষেক। তো এইগুলো শুকাচ্ছে ফ্রিজের, বাকি এসে আমি বাকিটা করব। এখানে দেখো ট্রেন আসবে, সিগন্যাল পড়েছে, তো তাই আমরা দাঁড়িয়ে আছি। দেখো, কালকে বলছিলাম যে আসবো ভোটার মানে ভোটের নাম তুলতে, তো আজকে এসছি, এখন 2টোর পরে আসতে বলেছিল। হ্যাঁ, এইদিকে তো মাঠ ভর্তি আছে। হ্যাঁ, 2টোর পর আসতে বলেছিল, তো আসলাম একদম ফর্ম টম নিয়ে, সব নিয়ে। তো শ্রুতি, কালকে তুমি দৌড়াতে পারছিলে না, আজকে দৌড়াচ্ছ না? হ্যাঁ, কালকে ক্যারাটে ক্লাস গিয়ে দৌড়াতে পারোনি তখন? ইস রাম, ধুলো আছে, ইস। বসো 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 বসো, আমিও বসছি, বসো তুমি। নোংরা জানি, গাছে আছে, গাছের মধ্যে ধরেছে, এই যে গাছে দেখো পুরো লাল লাল হয়ে আছে, মনে হচ্ছে যে এই দেখো লাল লাল ধরেছে, কিন্তু কি জানি, এইটা মনে হয় টমেটো। না, টমেটো না, এইটা কি বলো না। তো গেছিলাম আমি এখানে, অভিষেক বললো আরো অনেকক্ষণ দাঁড়াতে হবে, যে করে সে আসেনি, তো অনেকক্ষণ বসতে হবে, বসে থাকি। তো কথা বলতে নিলে তোর মাম্মি মাম্মি শুরু হয়ে যায় না, কথা বলছিলি? ঠিক আছে। তো হলো যে আমি তো আসামে ভোট দিতাম, তো বিয়ের পর তো আর আসামে ভোট দিতে পারিনি, তো সেই জন্য আমারটা ডিলিট হয়ে গেছিলো। তো ডিলিট হয়ে যাওয়াতে আর আমার এখানে নাম আসে না, তো এখন সেই জন্য আবার নিউ করে এখানে কলকাতায় অ্যাপ্লাই করা হয়েছে মানে কি আজকে অ্যাপ্লাই করব। তো জানি না আজকে হবে কিনা, না কাগজপত্র তো সব নিয়ে এসেছি, তো পরে তোমাদের ডিটেলস বলে দেব। অভিষেক কাগজ জমা দিয়ে দিয়েছে, তো ওই নিচের কাগজটা কেটে দিয়ে দিয়েছে, হেয়ারিং আছে 11 তারিখ আসতে হবে। তো আমারটা যেহেতু ডিলিট হয়ে গেছে তাই কোনো সমস্যা হয়নি, ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিয়েছি, আবার এখানে নতুন করে নাম উঠবে। তো এখন আমি কলকাতার বাসিন্দা হয়ে যাব, শুধু ভোটার আইডিটা আসার বাকি আছে।
দেখো এসে মেয়েকে ভাত দিয়েছি খাওয়ার জন্য, ওই হাঁসের মাংস দিয়ে, আমরাও হাঁসের মাংস দিয়েই খেয়ে নেব। আর এখন অনেকটা সময় হয়ে গেছে, এই দেখো 3:30 বাজেনি, 5 মিনিট বাকি আছে। তো ফ্রিজের ওগুলো শুকিয়ে গেছে, র্যাক বাস্কেট সব। তো এগুলো আমি সব এখন ফ্রিজটা পুরো সেট করে দেব। শুকিয়ে গেছে যখন আর রেখে লাভ নেই, এসব জিনিস একটু হাতের থেকে পড়লেই শেষ আর কি, আর জিনিসটা নষ্ট। তাই শুকিয়ে গেছে যখন তাড়াতাড়ি র্যাকগুলো, ওই সাইডের ডোরের সাইডেরগুলো র্যাকগুলো সব সেটিং করে নিলাম, জিনিসগুলোও রেখে দিলাম। দেখো পুরো নতুন চকচক করছে। আমি এভাবেই সবসময় ফ্রিজ পরিষ্কার করি। আর উপরেরটাও পুরো সেট করে দিয়েছি, দেখো উপরেরটাও বন্ধ করে দেবো। ফ্রিজ এখন চালাবো না, একটু পরেই চালাবো। আর এখানে গরম জল বসিয়েছি চিমনি পরিষ্কার করব বলে। আর দেখো কত তেল জমেছে। চিমনিও ওই আমার কি বলে দুর্গাপূজার পরেই করেছিলাম, আর করা হয়নি। আর এইসব জিনিস মানে চিমনি তো রেগুলার পরিষ্কার করা দরকার। আর উপরটা দেখো কেমন তেল জমেছে, অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না। তো আজকে আমি করব। এই দেখো প্লাস্টিকের মধ্যে এই যে এটা আছে, যে যেখানে তেল জমে এই জায়গাটাকে আমি এইভাবে প্লাস্টিকের মধ্যে ঢেলে রেখে দিয়েছি, তেলটা যাতে এটার মধ্যেই পড়ে যায়। নাহলে সিঙ্কের মধ্যে ঢাললে আবার পাইপে জমা হয়ে যাবে, আবার কাজ আরও বাড়বে। তাই এইভাবে রেখে দিয়েছি, এটা তেলটা পড়ুক। আর এগুলো একটু মুছে নিই। পেপার নিয়েছি, পেপার দিয়ে একটু মুছে নিলে তেলগুলো সব পেপারে লেগে যাবে, তাহলে আমার কষ্টটা কম হবে। তো এইভাবেই টিস্যু থাকলে, টিস্যু দিয়ে থাকলে মানে কি টিস্যু আছে কিন্তু অনেক টিস্যু লাগবে, তাই টিস্যু নিইনি। তো এবার পরিষ্কার করে এবার আমি কলিন দিয়ে দিচ্ছি। আর এদিকে গরম জলটা হয়ে গেছে, গামলায় এভাবে ভিমবারের ওই লিকুইড ভিমবার দিয়ে একটু সার্ফ দিয়ে ওই তেল জমার পাত্রটা, আর যেটা নেটের মতো থাকে কাভারটা, যে এই যে কাভারটা, এটাকে আমি ভিজিয়ে রাখবো গামলায় গরম জলে সার্ফে। এটা অনেকটা তেল জমেছে, তো তাই ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আর দেখো কত তেল বেরোচ্ছে। সাদা কাপড় দিয়ে এভাবে পরিষ্কার করছি। অনেক সময় লাগে চিমনি পরিষ্কার করতে, সত্যি হাতটা ধরে যাচ্ছে। এখন প্রায় 4টার বেশি বেজে গেছে, জানো না, খাবার দাবার কিছু হয়নি। তো আস্তে আস্তে করছি। খাবার দাবার মানে কি, এখন তো সন্ধ্যাই হয়ে গেছে, প্রায় 4:45টার মতো বাজে। আমি যে উপরে উঠলাম দেখি প্রার্থনা শুরু হয়ে গেছে। তো আজকে আর আমার খাওয়া দাওয়া কিছু হয়নি। ভেবেছিলাম খাবো, কিন্তু প্রার্থনা শুরু হয়ে গেছে বলে তাই আর খাইনি। তো উপরটা পরিষ্কার করে এভাবে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়ে গেছে, একদম নতুনের মতো লাগছে। তো আজকে খালি পেটে আমাকে সারাক্ষণ কাজেই করতে হলো শুধু। তো দেখো এখন 8:10 বাকি। আরে এই একুরিয়ামের পাম্পের জন্য আওয়াজটা পরে দিয়ে এত বাজে লাগে। তো চা খেলাম সব কাজ সেরে। ওরে বাবা, আরো কত কাজ আছে, বাজার করা বাকি আছে, সবজি বাজারে যেতে হবে, বাসন টাসন সব ঠিকঠাক করতে হবে। বাবা, এই এক চিমনি আর ফ্রিজে সারাদিন নিয়ে নিল। তো যাই হোক, এখন আজকে কি স্কেটিং বুট না স্কেটিং শু স্কেট শু বলেছিল অভিশ্রুতি লাগবে অভিষেককে। তো আজকে এসছে, অর্ডার করেছিল অনলাইন, এটা পরিয়ে দিচ্ছে। আমরা যখন এখানে গেছি ভোটের এখানে, তখনই এসছে। তো এটাকে কখনই খুলে নিয়েছে, শুধু পড়াই বাকি ছিল, এখন পড়াচ্ছে। কি খুশি, এদিকে পড়াশোনা করে না, কিচ্ছু করে না, পড়াশোনার নাম নেই, কিচ্ছু নেই, শুধু জিনিস কিনে দে। এই যে দেখো কালারটা স্কাই কালার। আমি একটা পরে নিয়েছি, আমার পায়ের সাইজ। এবার কি এগুলোও করবি? এগুলোতে ভর্তি করিয়ে দিলে পারে তোর পাপা। না কেন? কি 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 তুমি এরকম কেন বলেছো? আমি বল স্কেটিং ক্লাসে ভর্তি হতে চাই। কি খুশি, জামাটা ঠিক করো, জামাটা। না না, ছাড়বে না, ছাড়বে না। বস যেভাবে টয়লেট করিস সেভাবে বস। ফুটবল কিভাবে দেবো? দাদা ঠিক করে পা
পড়েছে এবার দেখো, একজন তো ধরতেই লাগবে রে। কে ধরে রাখবে তোকে? তুমি আমি, আমার কাজ নাই আর। পাপা হুম? এবার চালিয়ে দেখি। এবার স্কেটিং শর্টস সময় ভিডিও করতে হয় না। করতে হবে না। স্কেটিং শুটাই পরিয়ে রেখে দেবো এক জায়গায়, তাহলে চুপচাপ থাকবে। এটা পরে তো আর হাঁটাহাঁটি করতে পারবে না, তাহলে জিনিসপত্র সারাক্ষণ গোছানো থাকবে। এইটা পরবো না। দেখো অবস্থা, হেলমেট পরে এই জায়গায় রাখবি জিনিস। আমি অনেক কষ্ট করে গুছিয়েছি, বুঝতে পারলি তো? এই দেখো বাজারের ব্যাগ এখানেই পড়ে আছে। কাল এই মা দুধটাও ঢুকায়নি, বাবা ভুলেই গেছি দুধের কথা। দেখো দুধ এনেছি আজকে, রেড কাউ পাইনি, রেড কাউ শেষ হয়ে গেছে। কি রেড কাউ দুধ পুরো ফ্রিজ খালি। আর আজকে ব্যাগ দেখ ছড়ো, ব্যাগটা কিছু গোছাবো না, সকালে উঠে বাকি কাজ করবো। আর এনার্জি নেই আজকে সারাদিন, পাপা এনার্জি শেষ পরিষ্কার করতে করতে। খাবো। ও বাবারে, ভাতও খেয়ে নিয়েছি, সারাদিন না খেয়ে কাজ করে অবস্থা খারাপ। পাপা বলেছে রাতের বেলা খায় না। তো এসে বাজার থেকে এসে ভাত খেয়ে নিয়েছি, ওরা খায়। এখন বিছানা করবো। বাসন টাসন সব মাজা হয়ে গেছে, শুধু বিছানা করবো আর শুয়ে পড়বো। সকালে উঠে কালকে আবার আমার নাচের ক্লাস আছে, এখানেও যেতে হবে, রান্না বান্না আছে। তো ঠিক আছে, চলো ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। চলো টাটা, গুড নাইট।